খুবই মজাদার দুর্দান্ত স্বাদের কই মাছের একটি রেসিপি। তো এইখানে যে কই মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু সুন্দর মাখা মাখা করে রান্না করা হয়েছে এবং এই কই মাছগুলি খেতে যে এত টেস্টি এবং এত সুস্বাদু ছিল। তো এই কই মাছে কী মশলা দিয়ে সুন্দর ভুনা ভুনা রান্না করেছে সেটি আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। তো এখানে বেশ বড় বড় কই মাছগুলি দেখাচ্ছে এবং আসলে এই কই মাছগুলি অনেক বড় ছিল এবং এই কই মাছটা না আমাদের দেশি কই ছিল না। এখানে যে কই মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে হাইব্রিড কই মাছ। তো হাইব্রিড কই মাছ সাধারণত অনেক বড়ই হয়ে থাকে এবং এই কই মাছটা কিন্তু দেশি কই মাছের থেকে একটু কম স্বাদ লাগে এবং এই কই মাছ কিন্তু একটু ভালোভাবে ভুনা ভুনা না করলে এর থেকে কিন্তু একটা গন্ধ আসে এবং খেতে কিন্তু অনেক সময় আঁশ লাগে, বেশি একটা ভালো লাগে না। তো এই কই মাছগুলি আমাদের দেশের পুকুরেরই চাষ করা কই মাছ এবং এখান থেকে 5-6টা কই মাছ আজকে আমার মা নিয়েছিল এবং এই কই মাছগুলি কাটার পূর্বে ভালো করে ছাই মাখাই নিয়েছিল এবং ছাইটা মাখাইলে এই কই মাছগুলি ধরতে ভালো হয় এবং এটি কাটতেও তাদের সুবিধা হয়। তো আমি পাশ থেকে কই মাছ কাটাগুলি দেখতেছিলাম যে এত সুন্দর করে কই মাছগুলি কাটতেছিল এবং অনেক দ্রুত আমার মা কই মাছগুলি কাটতেছিল এবং আমি দেখতেছিলাম এবং পাশ থেকে কয়েকটা মুরগি এসে সেই কই মাছের যে ময়লাগুলি রয়েছে সেইগুলি কিন্তু ঠোকরায় ঠোকরায় খাইতেছিল এবং তারাও খুব এনজয় করতেছিল। তো আমি বেশ কই মাছ কাটতে ভয় পাই, কারণ জেতা কই মাছ আমার কাটতে ভয় লাগে, কারণ ওরা কিন্তু গুঁতা মারে, সেই গুঁতা খাওয়ার ভয়তে কিন্তু আমি সেই কই মাছটা বেশি একটা কাটি না। বাজার থেকে কই মাছ নিয়ে আসলেও সেটি আমি কাটিয়ে নিয়ে আসি, কিন্তু গ্রামে কিন্তু সহজে মাছগুলি কেটে দেয় না, কারণ গ্রামের মানুষ সবাই কিন্তু কম বেশি মাছ কাটায় ওস্তাদ। বাট ঢাকা শহরের মানুষের বেশি একটা সময় হয় না, যার কারণে তারা সেই মাছগুলি খুব সহজেই বাজার থেকে কাটিয়ে নিয়ে আসে এবং ঘরে এসে ভালো করে ধুয়ে তারপরে তারা নিজেদের মতো করে ফ্রিজে রেখে খায়। বাট গ্রামের মানুষ কিন্তু টাটকা নিয়ে আসে এবং টাটকা খাওয়ারই বেশি চেষ্টা করে। তারা কিন্তু ফ্রিজে বেশি একটা মাছ রাখে না, কারণ ফ্রিজে আসলে মাছ রেখে খেলে সেই মাছগুলোতে বেশি একটা স্বাদ লাগে না এবং অনেক দিন হয়ে গেলে সেই কই মাছ বা যে কোনো মাছ সেটার থেকে কিন্তু সেই টাটকা যে একটা স্বাদ থাকে সেটা কিন্তু থাকে না। তো কই মাছ কাটার পরেও দেখুন এই যে লাফাচ্ছে, কারণ তারা কাটার পরেও অনেক সময় জীবিত থাকে। তো সব কই মাছগুলি সুন্দর করে কেটে নেওয়া হয়েছে এবং এগুলি সুন্দর করে মা ধুয়ে নিয়ে এসেছিল এবং প্রত্যেকটা কই মাছ দেখুন একদম ফ্রেশ দেখাচ্ছে। তো তারপরেও আবার ওই পানির ভিতরে কিছুটা লবণ দিয়ে তারপরে সুন্দর করে মা এই কই মাছগুলি ধুয়ে নেবে, কারণ লবণটা দেওয়াতে কই মাছের উপরে যে একটা পিছলা পিছলা ভাব থাকে এবং যে একটা ময়লা থাকে সেগুলি কিন্তু সম্পূর্ণ কেটে যায় এবং মাছটা একদম ফ্রেশ থাকে এবং মাছের থেকে খারাপ কোনো গন্ধ আসে না। তো ঠিক এভাবে সে অনেক সময় হাত দিয়ে সুন্দর করে লাড়িয়ে চাড়িয়ে কই মাছগুলি ধুয়ে নিয়েছিল এবং কই মাছগুলি ধোয়ার পরে এটি সুন্দর লবণ দিয়ে এবং অল্প পরিমাণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিল এবং মাখিয়ে নেবার পরে কড়াই গরম করে তার ভিতরে তেল দিয়ে ভালো করে কই মাছগুলি ভেজে নিয়েছিল এবং ভেজে নিয়ে এর জন্য যে মশলাগুলি ব্যবহার করেছিল সেগুলি কিন্তু পাটাতে বেটে নিয়েছিল। তার ভিতরে ছিল মরিচ বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, এগুলি ছিল বাটা মশলার ভিতরে এবং অল্প একটু জিরাও সে বেটে নিয়েছিল। তো কড়াইতে তেল দেওয়ার পরে মাছগুলি সুন্দর করে ভেজে নেওয়া হয়েছিল এবং মাছগুলি ভালো করে ভেজে নিয়ে সব মশলাগুলি কষিয়ে এবং তার ভিতরে অল্প করে পানি দিয়ে দিয়েছিল এবং যখন মশলাটা সুন্দর জাল হয়ে গিয়েছিল তার ভিতরে ভাজা কই মাছগুলি দিয়ে দেওয়া হয়েছিল এবং এভাবে সুন্দর করে মাখা মাখা যখন হয়ে গিয়েছে ঠিক তখন কিন্তু গাছ থেকে টাটকা ধনিয়া পাতা ছিঁড়ে নিয়ে আসা হয়েছিল এবং লাস্টে সেই টাটকা ধনিয়া পাতাগুলি কিন্তু সেই কই মাছের উপর দিয়ে দেওয়া হয়েছে এবং কিছু সময় কড়াইতে রেখে তারপরে কই মাছগুলি নামিয়ে রেখেছিল এবং এই কই মাছ থেকে এত সুন্দর একটা স্মেল আসতেছিল। ঠিক এভাবে যদি হাইব্রিড কই মাছটা রান্না করা যায় এটি খুবই টেস্টি।